আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি গ্রিন জার্নি চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের দেখাবো কিভাবে আটকে পড়া একটি দোয়েল পাখি আমি উদ্ধার করলাম এবং প্রকৃতিতে অবমুক্ত করলাম। তো প্রথমে সকালে ঘুম থেকে উঠে যখন নাস্তা খাইতে যাব তখন দেখলাম যে আমাদের ছোট লিচু গাছে একটা দোয়েল পাখির বাচ্চা আটকে পড়ে আছে। আসলে ওইখানে একটা মশারি দেওয়া ছিল, তো ওটার ভিতরে পাখিটা কীভাবে যেন ভুল করে চলে গিয়েছে। তো পরবর্তীতে আমি দেখলাম বিষয়টা, দেখার পর আমি একটা চেয়ার নিয়ে আসলাম, যেহেতু গাছটা অনেক ছোট, তো ভাবলাম যে চেয়ার দিয়েই আসলে কাজটা সম্ভব, পাখিটাকে ধরা। তো পরবর্তীতে আমি একটা চেয়ার আনতে গেলাম। চেয়ার যখন আনছি গাছের নিচে, তখন রাখলাম চেয়ারটা, রেখে আমি দাঁড়িয়ে পাখিটাকে ধরার চেষ্টা করতেছি। তো এরকম মুহূর্তে পাখিটা আসলে পালানোর চেষ্টা করতেছিল আমার কাছ থেকে। তো শেষমেশ যাই হোক, পাখিটা এদিক ওদিক ছোটো মশারির ভিতর এই সাইড থেকে ওই সাইড, এই সাইড থেকে ওই সাইড এভাবে ছোটাছুটি করতেছিল আর কি। আসলে বেচারা পাখিটা ভয় পাইতেছিল। তো যখন আমি পাখিটা মানে মুক্ত করতে চাচ্ছিলাম, তখন হঠাৎ দেখলাম যে পাখিটার মা আবার আমার মাথার উপর দিয়ে ঘোরাঘুরি করতেছিল, যেটা অবশ্য আসলে দেখা যাইতেছে না, তো ভিডিওতে দেখা যাচ্ছে না। তো পরে আমি উঠে গেলাম, চেয়ারে উঠে ধরার চেষ্টা যখন করলাম, প্রথমবার পারলাম না, এর পরের বার যখন আবার হাত দিলাম তো তখন ধরে ফেললাম আর কি, পাখির বাচ্চাটা তখন ধরে ফেললাম। ধরে ফেলে তো পাখিটা অনেক চেঁচামেচি করতেছিল, তো সুন্দর করে আমি আস্তে করেই দৌড়ছি যাতে ও বেশি একটা ব্যথা না পায়। তো তারপর আমি থেকে নেমে গেলাম, চেয়ার থেকে নেমে তারপর নিচে নামলাম আর কি, যে যাতে করে আমি পাখিটা অবমুক্ত করতে পারি। তো আমি আমাদের বাড়ির উত্তর সাইডে নিয়ে যাচ্ছি পাখিটাকে মুক্ত আকাশে ছেড়ে দেওয়ার জন্য। পাখিটা আমার হাতে অনেক চেঁচামেচি ছটফট করতেছিল। যাই হোক, অবশেষে আমি আমাদের বাড়ির উত্তর সাইডে চলে আসলাম এবং পাখিটাকে অবমুক্ত করার অপেক্ষায় রইলাম আর কি। তো যখন ভালো একটা জায়গা দেখলাম, যে উত্তর সাইডে খোলামেলা একটা জায়গা পছন্দ করলাম, এরপরে হলো পাখিটাকে আমি আকাশে ছেড়ে দিলাম। থ্যাঙ্কস ফর ওয়াচিং। এরকম ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।